सच्चिदानंद जय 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 শ্রী চৈতন্য ভাগবত অন্তখণ্ড প্রথম অধ্যায়। শ্রী মুরারিগুপ্তকৃত শ্লোক। অবতীর্ণ সকারুণ্য পরিচ্ছিন্ন সদীশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ দৌ ভ্রাতরৌ ভজে। হে প্রভু, আপনি অতীত, ভবিষ্যৎ ও বর্তমান এই তিন কালে সত্য। আপনি জগন্নাথ মিশ্রের পুত্র। আপনার পার্ষদ বা ভৃত্যরূপী ভক্তগণের, আপনার পুত্রগণের, আপনার শক্তিগণের সঙ্গে আপনাকে বারংবার নমস্কার করি। নমস্ত্রিকাল সত্তায় জগন্নাথ সুতায় চ সভৃত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। শুদ্ধ সত্যময়, স্বর্ণকান্তি, পদ্মপলাশলোচন, জানু পর্যন্ত বিস্তৃত ষড়ভুজযুক্ত, কীর্তনকালে ভক্তিরস পরিপ্লুত, বিভিন্ন প্রকারে নৃত্যশীল শ্রী চৈতন্য মহাপ্রভু জয়যুক্ত হন। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য লক্ষ্মীকান্ত জয় জয় নিত্যানন্দ বল্লভ একান্ত। জয় জয় বৈকুণ্ঠ ঈশ্বর নেশিরাজ জয় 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 ভকত সমাজ। জয় জয় পতিত পাবন গৌরচন্দ্র দান দেহ হৃদয়ে তোমার পদ দ্বন্দ্ব। শেষ খণ্ড কথা ভাই শুনো এক চিত্তে নীলাচলে গৌরচন্দ্র আইলা যে মতে। করিয়া সন্ন্যাস বৈকুণ্ঠরে অধীশ্বর সে রাত্রি আছিলা প্রভু কণ্টক নগর। করিলেন মাত্র প্রভু সন্ন্যাস গ্রহণ মুকুন্দের আজ্ঞা হইল করিতে কীর্তন। বলো বলো বলি প্রভু আরম্ভিলা নৃত্য চতুর্দিকে গাইতে লাগিলা সব ভৃত্য। শ্বাস হাস্যেদ কম্প পুলক হুঙ্কার না জানি কতেক হয় অনন্ত বিকার। কোটি সিংহ প্রায় যেন বিশাল গর্জন আষাঢ় দেখিতে ভয় পায় সর্বজন। কোন দিকে দণ্ড কমণ্ডল বা পড়িলা নিজ প্রেমে বৈকুণ্ঠের প্রতিমত্ত হইলা। নাচিতে নাচিতে প্রভু গুরুরে ধরিয়া আলিঙ্গন করিলেন বড় তুষ্ট হইয়া। পাইয়া প্রভুর অনুগ্রহ আলিঙ্গন ভারতীর প্রেম ভক্তি হইল তখন। পাক দিয়া দণ্ড কমণ্ডল দূরে ফেলি সুকৃতি ভারতী নাচে হরি হরি বলি। বাহ্য দূরে গেল ভারতীর প্রেমরসে গড়াগড়ি যায় বস্ত্র নাসম্বরে শেষে। ভারতীর কৃপা হইল প্রভুর দেখিয়া সর্বগণ হরি বলে ডাকিয়া ডাকিয়া। সন্তোষে গুরুর সঙ্গে প্রভু করে নৃত্য দেখিয়া পরম সুখে গায় সব ভৃত্য। চারি বেদে ধ্যান যারে দেখিতে দুষ্কর তাঁর সঙ্গে সাক্ষাতে না চয়ে নেশিবর। কেশব ভারতী পদে বহু নমস্কার অনন্ত ব্রহ্মাণ্ডনাথ শিষ্যরূপে যার। এই মত সর্বরাত্রি গুরুর সংহতি নৃত্য করিলেন বৈকুণ্ঠের অধিপতি। প্রভাত হইলে প্রভু বাহ্য প্রকাশিয়া চলিলেন গুরুস্থানে বিদায় লইয়া। অরণ্যে প্রবিষ্ট মুই হইমু সর্বথা প্রাণনাথ মোর কৃষ্ণ চন্দ্র পাও যথা। গুরু বলে আমিও চলিব তোমা সঙ্গে
থাকিব তোমার সাথে সংকীর্তন রঙ্গে। কৃপা করি প্রভু সঙ্গে লইলেন তানে, অগ্রে গুরু করিয়া চলিলা প্রভু মানে। তবে চন্দ্রশেখর আচার্য কোলে করি, উচ্চৈশ্বরে কান্দিতে লাগিলা গৌর হরি। গৃহে চলো তুমি সর্ব বৈষ্ণবের স্থানে, কহিও সবারে আমি চলিলাম বনে। গৃহে চলো তুমি দুঃখ না ভাবিও মনে, তোমার হৃদয়ে আমি বন্দি সর্বক্ষণে। তুমি মোর পিতা মুই নন্দন তোমার, জন্ম জন্ম তুমি প্রেম সংহতি আমার। এতেক বলিয়া তানে ঠাকুর চলিলা, মূর্ছাগত হই চন্দ্রশেখর পড়িলা। কৃষ্ণের অচিন্ত শক্তি বুঝনে না যায়, অতএব সে বিরহে প্রাণ রক্ষা পায়। ক্ষণেক চৈতন্য পায় শ্রী চন্দ্রশেখর, নবদ্বীপ প্রতিতেহ গেলেন সত্তর। তবে নবদ্বীপে চন্দ্রশেখর আইলা, সবাস্থানে কইলেন প্রভু বনে গেলা। চন্দ্রশেখর মুখে শুনি ভক্তগণ, আর্তনাদ করি সবে করেন ক্রন্দন। কোটি মুখ হইলেও সে সব বিলাপ, বর্ণিতে না পারি সে সবার অনুতাপ। অদ্বৈত বলয়ে মোর না রহে জীবন, বিদরে পাষাণ কাষ্ঠ শুনি সে ক্রন্দন। অদ্বৈত শুনিবা মাত্র হইলা মূর্ছিত, প্রাণ নাহি দেহে প্রভু পড়িলা ভূমিত। শচী দেবী শোকে রহিলেন জড় হইয়া, কৃত্রিম পুতুলি যেন আসে দণ্ডাইয়া। ভক্ত পত্নী আর যত পতিব্রতাগণ, ভূমিতে পড়িয়া সবে করেন ক্রন্দন। অদ্বৈত বলয়ে আর কি কার্য জীবনে, সেহেন ঠাকুর মোর ছাড়িল যখনে। প্রবিষ্টু হইমু আজি সর্বথা গঙ্গায়, দিনে লোকে ধরিবে চলিমু নেশায়। এই মত বিরহে সকল ভক্তগণ, সবার হইল বড় চিত্ত উচাটন। কোন মতে চিত্তে কেহ স্বাস্থ্য নাহি পায়, দেহ এড়িবারে সবে চাহেন সদায়। যদ্যপি সবেই পরম মহাধীর, তবু কেহ কাহারে করিতে না রে স্থির। ভক্তগণ দেহত্যাগ ভাবিলা নিশ্চয়, জানি সবা প্রবোধি আকাশবাণী হয়। দুঃখ না ভাবিও অদ্বৈত আদি ভক্তগণ, সবে সুখে কর কৃষ্ণচন্দ্র আরাধন। সেই প্রভু এই 2 দিন 4 বেজে, আসিয়া মিলিব তোমা সবার মাঝে। দেহত্যাগ কেহ কিছু না ভাবিও মনে, পূর্ববৎ সবে বিহরিবে প্রভু শানে। শুনিয়া আকাশবাণী সর্বভক্তগণ, দেহত্যাগ প্রতি সবে ছাড়িলেন মন। করি অবলম্বন প্রভুর গুণ নাম, সচিবেড়ি ভক্তগণ থাকেও বিরাম। তবে গৌরচন্দ্র সন্ন্যাসীর চূড়ামণি, চলিল পশ্চিম মুখে করি হরিধ্বনি। নিত্যানন্দ গদাধর মুকুন্দ সংহতি, গোবিন্দ পশ্চাতে অগ্রে কেশব ভারতী। চলিলেন মাত্র প্রভু মত্ত সিংহ প্রায়, লক্ষ কোটি লোক কান্দি পাছে পাছে ধায়। চতুর্দিকে লোক কান্দি বন ভাঙ্গি যায়, সবারই করেন প্রভু কৃপা অমায়ায়। সবে গৃহে যাও গিয়া লহ কৃষ্ণ নাম, সবার হোক কৃষ্ণ চন্দ্রধন প্রাণ। ব্রহ্মা শিব শুকাদি যে রস বাঞ্ছা করে, হেন রস হোক তোমা সবার শরীরে। বর শুনি সর্বলোক কান্দে উচ্চৈশ্বরে, পরবশ প্রায় সবে আইলেন ঘরে। রাড়ে আসি গৌরচন্দ্র হইলা প্রবেশ, অদ্যাপিও সেই ভাগ্যে ধন্য রাড় দেশ।
রাঢ়দেশ ভূমি যত দেখিতে সুন্দর, চতুর্দিকে অশ্বত্থ মণ্ডলী মনোহর। স্বভাব সুন্দর স্থান শোভে গাভী গণে, দেখিয়া আবিষ্ট প্রভু হয় সেই ক্ষণে। হরি হরি বলি প্রভু আরম্ভিলা নৃত্য, চতুর্দিকে সংকীর্তন করে সব ভৃত্য। হুঙ্কার গর্জন করে বৈকুণ্ঠের রায়, জগতের চিত্তবৃত্তি শুনি শোধ পায়। এই মত প্রভু ধন্য করি রাঢ়দেশ, সর্বপথে চলিলেন করি নৃত্যাবেশ। প্রভু বলে বক্রেশ্বর আছেন যে বনে, তথাই যাইমু মুই থাকিমু নির্জনে। এতে কেউ বলিয়া প্রেমা বেশে চলি যায়, নিত্যানন্দ আদি সব পাছে পাছে ধায়। অদ্ভুত প্রভুর নৃত্য অদ্ভুত কীর্তন, শুনি মাত্র ধাইয়া আইসে সর্বজন। যদ্যপিহ কোন দেশে নাহি সংকীর্তন, কেহ নাহি দেখে কৃষ্ণ প্রেমের ক্রন্দন। তথাপি প্রভুর দেখি অদ্ভুত ক্রন্দন, দণ্ডবোধ হইয়া পড়ে সর্বজন। তথি মধ্যে কেহ কেহ অত্যন্ত পামর, তারা বলে এত কেনে কাঁদেন বিস্তর। সেহ সব জন এবে প্রভুর কৃপায়, সেই প্রেম সঙ্গরিয়া কান্দি গড়ি যায়। সকল ভুবন এবে গায় গৌরচন্দ্র, তথাপিও সবে নাহি গায় ভূত বৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য নামে বিমুখ যে জন, নিশ্চয় জানিও সেই পাপী ভূতগণ। এই মতে নৃত্যরসে বৈকুণ্ঠের নাথ, নাচিয়া যায়েন সব ভক্তগণ সাথ। দিন অবশেষে প্রভু এক ধন্য গ্রামে, রহিলেন পুণ্যবন্ত ব্রাহ্মণ আশ্রমে। ভিক্ষা করি মহাপ্রভু করিলা শয়ন, চতুর্দিকে বেড়িয়া শুইলা ভক্তগণ। প্রহর খানেক নিশা থাকিতে ঠাকুর, সভা ছাড়ি পলাইলা গেল কত দূর। শেষে সবে উঠিয়া চাহেন ভক্তগণ, না দেখিয়া প্রভু সবে করেন ক্রন্দন। সর্বগ্রাম বিচার করিয়া ভক্তগণ, প্রান্তর ভূমিতে তবে করিলা গমন। নিজ প্রেম রসে বৈকুণ্ঠের অধীশ্বর, প্রান্তরে রোদন করে করি উচ্চ ঈশ্বর। কৃষ্ণ রে প্রভু রে আরে কৃষ্ণ মোর বাপ, বলিয়া রোদন করে সর্বজীবনাথ। হেন সে ডাকিয়া কান্দে নেশি চূড়ামণি, ক্রোশেকের পথ যায় রোদনের ধ্বনি। কত দূরে থাকিয়া সকল ভক্তগণ, শুনেন প্রভুর অতি অদ্ভুত রোদন। চলিলেন সবে রোদনের অনুসারে, দেখিলেন সবে প্রভু কান্দে উচ্চ ঈশ্বরে। প্রভুর রোদনে কান্দে সর্বভক্তগণ, মুকুন্দ লাগিলা তবে করিতে কীর্তন। শুনিয়া কীর্তন প্রভু লাগিলা নাচিতে, আনন্দে গায়েন সবে বেড়ি চারি ভিতে। এই মতে সর্বপথে নাচিয়া নাচিয়া যায়েন পশ্চিম মুখে আনন্দিত হইয়া। ক্রোশচারী সকলে আছেন বক্রেশ্বর, সেই স্থানে ফিরিলেন গৌরাঙ্গ সুন্দর। নাচিয়া যায়েন প্রভু পশ্চিম অভিমুখে, পূর্ব মুখ পুনঃ হইলেন নিজ সুখে। পূর্ব মুখে চলিয়া যায় নৃত্য রসে, অনন্ত আনন্দে প্রভু অট্ট অট্ট হাসে। বাহ্য প্রকাশিয়া প্রভু নিজ কৌতূহলে, বলিলেন আমি চলিবাং নীলাচলে। জগন্নাথ প্রভুর হইল আজ্ঞা মরে, নীলাচলে তুমি ঝাট আইস সত্তরে। এত বলি চলিলেন হই পূর্বমুখ, ভক্ত সব পাইলেন পরানন্দ সুখ। তান ইচ্ছাতে হসে জানেন সবে মাত্র, তান অনুগ্রহে জানে
তান কৃপা পাত্র। কি ইচ্ছায় চলিলেন বক্রেশ্বর প্রতি, কেনে বা না গেলা বুঝে কাহার শকতি। হেন বুঝি করি প্রভু বক্রেশ্বর ব্যাজ, ধন্য করিলেন সর্ব রাড়ের সমাজ। গঙ্গা মুখ হইয়া চলিলা গৌরচন্দ্র, নিরবধি দেহে নিজ প্রেমের ও আনন্দ। ভক্তি শূন্য সর্বদেশ না জানে কীর্তন, কারো মুখে নাহি কৃষ্ণ নাম উচ্চারণ। প্রভু বলে হেন দেশে আইলাম কেনে, কৃষ্ণ হেন নাম কারো না শুনিবদনে। কেনে হেন দেশে মুই করিলু পয়ান, না রাখিমু দেহ মুই ছাড়ো এই প্রাণ। হেনই সময়ে ধেনু রাখে শিশুগণ, তার মধ্যে সুকৃতি আশয়ে একজন। হরিধ্বনি করিতে লাগিলা আচম্বিত, শুনিয়া হইলা প্রভু অতি হরষিত। হরি বল বাক্য প্রভু শুনি শিশু মুখে, বিচার করিতে লাগিলেন মহাসুখে। দিন দুই চারি যত দেখিলাম গ্রাম, কাহার মুখেতে না শুনিল হরি নাম। আচম্বিতে শিশু মুখে শুনি হরি ধ্বনি, কি হেতু ইহার সবে কেহ দেখি শুনি। প্রভু বলে গঙ্গা কত দূর এথা হইতে, সবে বলিলেন এক প্রহর এক পথে। প্রভু বলে এ মহিমা কেবল গঙ্গার, অতএব হেতা হরি নামেরও প্রচার। গঙ্গার বাতাস আসিয়া লাগে এথা, অতএব শুনিলাম হরি গুণ গাথা। গঙ্গার মহিমা ব্যাখ্যা করিতে ঠাকুর, গঙ্গা প্রতি অনুরাগ বাড়িল প্রচুর। প্রভু বলে আজি আমি সর্বথা গঙ্গায়, মজ্জন করিব এত বলি চলি যায়। মত্ত সিংহ প্রায় চলিলেন গৌর সিংহ, পাছে ধাইলেন সব চরণের ভৃঙ্গ। গঙ্গা দর্শন আবেশে প্রভুর গমন, নাগালি না পায় কেউ যত ভক্তগণ। সবে এক নিত্যানন্দ সিংহ করি সঙ্গে, সন্ধ্যাকালে গঙ্গা তীরে আইলেন রঙ্গে। নিত্যানন্দ সঙ্গে করি গঙ্গায় মজ্জন, গঙ্গা গঙ্গা বলি বহু করিলা স্তবন। পূর্ণ করি করিলেন গঙ্গা জল পান, পুনঃ পুনঃ স্তুতি করি করেন প্রণাম। প্রেম রস স্বরূপ তোমার দিব্য জল, শিব সে তোমার তত্ত্ব জানেন সকল। সকৃত তোমার নাম করিলে শ্রবণ, তার বিষ্ণু ভক্তি হয় কি পুনঃ ভক্ষণ। তোমার প্রসাদেশে শ্রীকৃষ্ণ হেন নাম, স্ফুরয়ে জীবের মুখে ইথে নাহি আন। কীট পক্ষী কুক্কুর শৃগাল যদি হয়, তথাপি তোমার যদি নিকটে বসায়। তথাপি তাহার যত ভাগ্যের মহিমা, অন্যত্রের কোটিশ্বর নহে তার সমা। পতিত তারিতে সে তোমার অবতার, তোমার সমান তুমি বই নাহি আর। এই মত স্তুতি করে শ্রী গৌর সুন্দর, শুনিয়া জাহ্নবী দেবী লজ্জিত অন্তর। যে প্রভুর পাদপদ্মে বসতি গঙ্গার, সে প্রভু কর স্তুতি হেন অবতার। যে শুনয় গৌরাঙ্গের গঙ্গা প্রতি স্তুতি, তাঁর হয় শ্রীকৃষ্ণ চৈতন্যের অতিমতি। নিত্যানন্দ সংহতি সে নিশাসেই গ্রামে, আছিলেন কোন পুণ্যবন্তের আশ্রমে। তবে আর দিনে কতক্ষণে ভক্তগণ, আসিয়া পাইল সবে প্রভুর দর্শন। তবে প্রভু সর্বভক্ত গণ করি সঙ্গে, নীলাচল প্রতি শুভ করিলেন রঙ্গে। প্রভু বলে শুনো নিত্যানন্দ মহামতি, সত্তরে চলো তুমি নবদ্বীপ প্রতি।
ত্রিবাসাদি করি যত সব ভক্তগণ, সবার করহ গিয়া দুঃখ বিমোচন। এই সব কথা তুমি কহিও সবারে, আমি যাব নীলাচল চন্দ্র দেখিবারে। সবার অপেক্ষা আমি করি শান্তিপুরে, রইমাং শ্রী অদ্বৈত আচার্যের ঘরে। তা সবা লইয়া তুমি আসিয়া সত্তরে, আমি যাই হরিদাসের ফুলিয়া নগরে। নিত্যানন্দে পাঠাইয়া শ্রী গৌর সুন্দর, চলিলেন মহাপ্রভু ফুলিয়া নগর। প্রভুর আজ্ঞায় মহামত্ত নিত্যানন্দ, নবদ্বীপে চলিলেন পরময়ানন্দ। প্রেমরসে মহামত্ত নিত্যানন্দ রায়, হুঙ্কার গর্জন প্রভু করবে সদায়। মত্ত সিংহ প্রায় প্রভু আনন্দে বিহল, বিধি নিষেধের পার বিহার সকল। ক্ষণেকে কদম্ব বৃক্ষে করিয়ারোহণ, বাজাই মোহন বেণু ত্রিভঙ্গ মোহন। ক্ষণেকে দেখিয়া গোষ্ঠে গড়াগড়ি যায়, বৎস প্রায় হইয়া গাভীর দুগ্ধ খায়। আপনায় আপনি সর্বপথে নৃত্য করে, বাজ্য নাহি জানি ডুবে আনন্দ সাগরে। কখনো বা পথে বসি করেন রোদন, হৃদয় বিদরে তাহা করিতে শ্রবণ। কখনো হাসেন অতি মহা অট্টহাস, কখনো বা শিরে বস্ত্র বন্ধি দিগবাস। কখনো বা সানুভাবে অনন্ত আবেশে, সর্পপ্রায় হইয়া গঙ্গার স্রোতে ভাসে। অনন্তের ভাবে প্রভু গঙ্গার ভিতরে, ভাসিয়া যায়েন অতি দেখি মনোহরে। অচিন্ত অগম্ব নিত্যানন্দের মহিমা, ত্রিভুবনে অদ্বিতীয় কারুণ্যের সীমা। এই মত গঙ্গা পথে ভাসিয়া ভাসিয়া, নবদ্বীপে প্রভু ঘাটে উঠিল আসিয়া। আপনা সম্বরী নিত্যানন্দ মহাশয়, প্রথমে উঠিল আসি প্রভুর আলয়। আসিয়া দেখো আই দ্বাদশ উপবাস, সবই কৃষ্ণ ভক্তি বলে দেহে আছে শ্বাস। যশোদার ভাবে আই পরম বিহল, নিরবধি নয়নে বহে প্রেম জল। যারে দেখে আই তাহারে বার্তা কয়, মথুরার লোক কি তোমরা সব হয়। কহ কহ রামকৃষ্ণ আছো এ কেমনে, বলিয়া মূর্ছিত হইয়া পড়িলা তখনে। ক্ষণে বলে আই ওই বেণু সিংহা বাজে, অক্রুর আইলা কিবা পুনগোষ্ঠ মাঝে। এই মতো আই কৃষ্ণ বিরহ সাগরে, ডুবিয়া আছেন বাহ্য নাহিক শরীরে। নিত্যানন্দ প্রভুর হেনই সময়, আইর চরণে আসি দণ্ডবত হয়। নিত্যানন্দে দেখি সব ভাগবত গণ, উচ্চস্বরে লাগিলেন করিতে ক্রন্দন। বাপ বাপ বলিয়াই হইলা মূর্ছিত, না জানিয়ে কেবা পড়ে কোন ভীত। নিত্যানন্দ প্রভুবার সভা করি কোলে, সিঞ্চিলেন সবার শরীর প্রেম জলে। শুভবাণী নিত্যানন্দ কহেন সবারে, সত্তরে চলহ সবে প্রভু দেখিবারে। শান্তিপুর গেলা প্রভু আচার্যের ঘরে, আমি আইলাম তোমা সভা লইবারে। চৈতন্য বিরহে জীর্ণ সর্বভক্তগণ, পূর্ণ হইলা শুনি নিত্যানন্দের বচন। সবেই হইলা অতি আনন্দে বিহল, উঠিলা পরমানন্দ কৃষ্ণ কোলাহল। যে দিবস গেলা প্রভু করিতে সন্ন্যাস, সে দিবস হইতে আইর উপবাস। দ্বাদশ উপাস্তার নাহিক ভোজন, চৈতন্য প্রভাবে মাত্র আছয়ে জীবন। দেখি নিত্যানন্দ বড় দুঃখিত অন্তর, আইরে প্রভদি কহে মধুর উত্তর। কৃষ্ণের রহস্য কোন না জানো বা তুমি,
তোমারে বা কিবা কহিবারে জানি আমি। তিলার্ধেক চিত্তে নাহি করিহ বিষাদ, বেদেও কি পাইবেন তোমারও প্রসাদ। বেদে যারে নিরবধি করে অন্বেষণ, সে প্রভু তোমার পুত্র সবার জীবন। হেন প্রভু বুকে হাত দিয়া আপনার, আপনে সকল ভার লইল তোমার। ব্যবহার পরমার্থ যতকে তোমার, মোর দায় প্রভু বলিয়াছে বারবার। ভালো হয় যে মতে প্রভু সে ভালো জানে, সুখে থাকো তুমি দেহ সমর্পিয়া তানে। শীঘ্র ক্রিয়া করো মাতা কৃষ্ণের রন্ধন, সন্তোষ হোক এবে সর্বভক্তগণ। তোমার হস্তের অন্নে সবাকার আশ, তোমার উপবাস সে কৃষ্ণের উপবাস। তুমি যে নৈবেদ্য করো করিয়া রন্ধন, মহার একান্ত তাহা খাইবার মন। তবে আয় শুনি নিত্যানন্দের বচন, পাশরি বিরহ গেলা করিতে রন্ধন। কৃষ্ণের নৈবেদ্য করি আই পুণ্যবতী, অগ্রে দিয়া নিত্যানন্দ স্বরূপের প্রতি। তবে আয় সর্ব বৈষ্ণবের অগ্রে দিয়া, করিলেন ভোজন সবারে সন্তোষিয়া। পরম সন্তোষ হইলেন ভক্তগণ, দ্বাদশ উপবাসে আই করিলা ভোজন। তবে সর্বভক্তগণ নিত্যানন্দ সঙ্গে, প্রভু দেখিবারে সহ্য করিলেন রঙ্গে। এসব আখ্যান যত নবদ্বীপবাসী, শুনিলেন গৌরচন্দ্র হইলা সন্ন্যাসী। শুনিয়া অদ্ভুত নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, সর্বলোক হরি বলি বলে ধন্য ধন্য। ফুলিয়া নগরে প্রভু আছেন শুনিয়া, দেখিতে চলিলা সর্ব লোক হর্ষ হইয়া। কিবা বৃদ্ধ কিবা শিশু কি পুরুষ নারী, আনন্দে চলিলা সবে বলি হরি হরি। পূর্বে যে পাষণ্ডী সব করিল নিন্দন, তারাও সপরিকরে করিল গমন। গুরুরূপে নবদ্বীপে লভিলেন জন্ম, না বুঝিয়া নিন্দা করিলাম তান ধর্ম। এবে লই গিয়া তান চরণে শরণ, তবে সব অপরাধ হইবে খণ্ডন। এই মতে বলি লোক মহানন্দে ধায়, হেন নাহি জানি লোক কত পথে যায়। অনন্ত অর্বুদ লোক হইল খেয়া ঘাটে, খেয়ারি করিতে পার পড়িল সংকটে। কেউ বান্ধে ফেলা কেউ ঘট বুকে করে, কেউ বা কলার গাছ ধরিয়া সাঁতারে। কত বাল হইল লোক নাহি সমুচ্চয়, যে যে মতে পারে সেই মতে পার হয়। গর্ভবতী নারী চলে ঘন শ্বাস বয়, চৈতন্যের নাম করি সেও পার হয়। অন্ধ খোঁড়া লোক সব চলে সাথে সাথে, চৈতন্যের নামেতে প্রশস্ত পথ দেখে। সহস্র সহস্র লোক এক নায়ে চড়ে, কত দূর গিয়া মাত্র নৌকা ডুবি পড়ে। তথাপিও চিত্তে কেহ বিষাদ না করে, ভাসে সর্বলোক হরি বলে উচ্চৈশ্বরে। হেন সে আনন্দ জন্মি আছে অন্তরে, সর্বলোক ভাসে মহা আনন্দ সাগরে। যে না জানে সাঁতারিতে সেও ভাসে সুখে, ঈশ্বর প্রভাবে কুল পাইবি না দুঃখে। কত দিকে লোক পার হয় নাহি জানি, সবে মাত্র চতুর্দিকে শুনি হরি ধ্বনি। এই মত আনন্দে চলিলা সর্বলোক, পাশরিয়া ক্ষুধা তৃষ্ণা গৃহধর্ম শোক। আইল সকল লোক ফুলিয়া নগরে, ব্রহ্মাণ্ড স্পর্শিয়া হরি বলে উচ্চৈশ্বরে। শুনিয়া অপূর্বতী উচ্চ হরি ধ্বনি, বাহির হইলা তবে ন্যাসী শিরোমণি। কি অপূর্ব শোভা সে কহিলে কিছু নয়, কোটি চন্দ্র হেন আসি করিল উদয়। সর্বদা শ্রীমুখে হরে কৃষ্ণ হরে হরে,
বলিতে আনন্দ ধারা নিরবধি ঝড়ে। চতুর্দিকে সর্বলোক দণ্ডবধ হয়, কে কার উপরে পড়ে নাহি সমুচ্চয়। কণ্টক ভূমিতে লোক নাহি করে ভয়, আনন্দিত সর্বলোক দণ্ডবত হয়। সর্বলোক ত্রাহি ত্রাহি বলে হাত তুলি, এই মত করে গৌরচন্দ্র কুতূহলী। অনন্ত অর্বুদ লোক একত্র হইল, কি প্রান্তর কিবা গ্রাম সকল পুরিল। নানা গ্রাম হইতে লোক লাগিল আসিতে, কেহ নাহি যায় ঘর সে মুখ দেখিতে। হইতে লাগিল বড় লোকের গহন, ফুলিয়া পুরিল সব নগর কানন। দেখি গৌরচন্দ্রের শির মুখ মনোহর, সর্বলোক পূর্ণ হইল বাহির অন্তর। তবে প্রভু কৃপা দৃষ্টি করিয়া সবারে, চলিলেন শান্তিপুর আচার্যের ঘরে। সম্ভ্রমে অদ্বৈত দেখি নিজ প্রাণনাথ, পাদপদ্মে পড়িলেন হই দণ্ডপাত। আর্তনাদে লাগিলেন ক্রন্দন করিতে, না ছাড়েন পাদপদ্ম দুই বাহু হইতে। শ্রীচরণ অভিষেক করি প্রেম জলে, দুই হস্তে তুলি প্রভু লইলেন কোলে। আচার্য ভাসিলা ঠাকুরের প্রেম জলে, আনন্দে মূর্ছিত হই পড়ে পদ তলে। স্থির হই ঠাকুর বসিলা কতক্ষণে, উঠিলা পরমানন্দ অদ্বৈত ভবনে। দিগম্বর শিশুরূপ অদ্বৈত তনয়, নাম শ্রী অচ্যুতানন্দ মহাজ্যোতির্ময়। পরম সর্বজ্ঞ তেহ অচিন্ত প্রভাব, যোগ্য অদ্বৈতের পুত্র সেই মহাভার। ধুলাময় সর্বাঙ্গ হাসিতে হাসিতে, জানিয়া আইলা প্রভু চরণ দেখিতে। আসিয়া পড়িলা গৌরচন্দ্র পদ তলে, ধুলার সহিত প্রভু লইলেন কোলে। প্রভু বলে অচ্যুত আচার্য মোর পিতা, সেই সম্বন্ধে তোমায় আমায় দুই ভ্রাতা। অচ্যুত বলেন তুমি দৈবে জীব সখা, সবাকার বাপ তুমি এই বেদে লেখা। হাসে প্রভু ভক্তগণ অচ্যুত বচনে, বিস্ময় সবার বড় উপজিল মনে। এই সকল কথা তো শিশুর কভু নয়, না জানিবা জনিমি আছে কোন মহাশয়। হেনয় সময় শ্রী অনন্ত নিত্যানন্দ, আইলা নদিয়া হইতে সঙ্গে ভক্ত বৃন্দ। শ্রীবাসাদি ভক্তগণ দেখিয়া ঠাকুর, লাগিলেন হরিধ্বনি করিতে প্রচুর। দণ্ডবধ হইয়া সকল ভক্তগণ, ক্রন্দন করেন সবে ধরি শ্রীচরণ। সবারে করিলা প্রভু আলিঙ্গন দান, সবে প্রভুর নিজ প্রাণের সমান। আর্তনাদে রোদন করই ভক্তগণ, শুনিয়া পবিত্র হয় সকল ভুবন। কৃষ্ণ প্রেমানন্দে কাঁদে শিশুকৃতি জন, সে ধ্বনি শ্রবণে সর্ববন্ধ বিমোচন। চৈতন্য প্রসাদে ব্যক্ত হইল হেন ধন, ব্রহ্মাদি দুর্লভ রস ভুঞ্জে যেতে জন। ভক্তগণ দেখি প্রভু পরম হরিষে, নৃত্য আরম্ভিলা প্রভু নিজ প্রেম রসে। সত্তরে গাইতে লাগিলেন ভক্তগণ, বলো বলো বলি প্রভু গর্জে ঘনে ঘন। ধরিয়া বলেন নিত্যানন্দ মহাবলী, অলক্ষিতে অদ্বৈত লয়েন পদ ধুলি। অশ্রুকম্প পুলক হুঙ্কার অট্টহাস, কিবা সে অদ্ভুত অঙ্গ ভঙ্গির প্রকাশ। কিবা সে মধুর পদ চালন ভঙ্গিমা, কিবা সে শ্রীহস্ত চালনাদির মহিমা। কি কহিব সেবা প্রেম রসের মাধুরী, আনন্দে তুলিয়া বাহু বলে হরি হরি। রসময় নৃত্যতি অদ্ভুত কথন,
দেখিয়া পরমানন্দে ডুবে ভক্তগণ। হারাইয়াছিল প্রভু সর্বভক্তগণ, হেন প্রভু পুনর্বার দিলা দর্শন। আনন্দে নাহিক বাহ্য কাহার শরীরে, প্রভু বেড়ি সবে উল্লাসে নৃত্য করে। কেবাকার গায়ে পড়ে, কেবাকারে ধরে, কেবাকার চরণ ধরিয়া বক্ষে করে। কেবাকারে ধরি কান্দে, কেবা কিবা বলে, কেহ কিছু না জানেন প্রেমের কুতূহলে। সপার্ষদ নৃত্য করে বৈকুণ্ঠ ঈশ্বর, এমত অপূর্ব হয় পৃথিবী ভিতর। হরি বল হরি বল হরি বল ভাই, ইহা বই আর কিছু শুনিতে না পাই। কি আনন্দ হইল সে অদ্বৈত ভবনে, সে মর্ম জানেন সবে সহস্র বদনে। আপনে ঠাকুর তবে ধরি জনে জনে, সর্ব বৈষ্ণবের করে প্রেম আলিঙ্গনে। পাইয়া বৈকুণ্ঠ নায়কের আলিঙ্গন, বিশেষ আনন্দে মত্ত হয় ভক্তগণ। হরি বলি সর্বগণে করে সিংহনাদ, পুন পুন বাড়ে আরো সবার উন্মাদ। সঙ্গ পাঙ্গে নৃত্য করে বৈকুণ্ঠের পতি, পদ ভরে টলমল করে বসুমতি। নিত্যানন্দ প্রভুবার পরময় উদ্দাম, চৈতন্য বেড়িয়া নাচে মহাজ্যোতির ধাম। আনন্দে অদ্বৈত নাচে করয়ে হুঙ্কার, সবেই চরণ ধরে যে পায় যাহার। নবদ্বীপে যেন হইল আনন্দ প্রকাশ, সেই মতো নৃত্য গীত সকল বিশ্বাস। কতক্ষণে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ সুন্দর, সানুভাবে বৈশে বিষ্ণু খট্টার উপর। জোড় হাতে সবে রহিলেন চারিভিতে, প্রভু লাগিলেন নিজ তত্ত্ব প্রকাশিতে। মুই কৃষ্ণ মুই রাম মুই নারায়ণ, মুই মৎস্য মুই কুর্ম বরাহ বামন। মুই বুদ্ধ কল্কি হংস মুই হলধর, মুই পৃষ্ণি গর্ভ হয়গ্রীব মহেশ্বর। মুই নীলাচল চন্দ্র কপিল নৃসিংহ, দৃশ্যাদৃশ্য সব মোর চরণের ভৃঙ্গ। মোর যশ গুণগ্রাম বলে সর্ববেদে, মহারেশে অনন্ত ব্রহ্মাণ্ড কোটি সেবে। মুই সর্বকাল রূপী ভক্তগণ বিনে, সকল আপদ খণ্ডে মহার স্মরণে। দ্রৌপদীরে লজ্জা হইতে মুই উদ্ধারিলু, যৌ গৃহে মুই পঞ্চ পাণ্ডবে রাখিলু। বৃকাসুর বোধি মুই রাখিলু শঙ্কর, মুই উদ্ধারিলু মোর গজেন্দ্র কিঙ্কর। মুই সে করিলু প্রহ্লাদের বিমোচন, মুই সে করিলু গোপ বৃন্দের রক্ষণ। মুই সে করিলু পূর্ব অমৃত মন্থন, বঞ্চিয়া অসুর রক্ষা কইলু দেবগণ। মুই সে বধিলু মোর ভক্তদ্রোহী কংস, মুই সে করিলু দুষ্ট রাবণ নির্বংশ। মুই সে ধরিলু বাম হাতে গোবর্ধন, মুই সে করিলু কালী নাগের দমন। মুই কর সত্য যুগে তপস্যা প্রচার, ত্রেতা যুগে যজ্ঞ লাগি করয় অবতার। এই মুই অবতীর্ণ হইয়া দ্বাপরে, পূজা ধর্ম বুঝাইলু সকল লোকেরে। কত মোর অবতার বেদেও না জানে, সম্প্রতি আইলু মুই কীর্তন কারণে। কীর্তন আরম্ভে প্রেম ভক্তির বিলাস, অতএব কলিযুগে আমার প্রকাশ। সর্ববেদে পুরাণে আশ্রয় মোর চাই, ভক্তের আশ্রমে মুই থাকো সর্বদাই। ভক্ত বই আমার দ্বিতীয় আর নাই, ভক্ত মোর পিতা মাতা বন্ধু পুত্র ভাই। যদ্যপি স্বতন্ত্র আমি স্বতন্ত্র বিহার, তথাপিও ভক্ত বশ স্বভাব আমার। তোমরা সে জন্ম জন্ম সংহতি আমার,
তোমা সবা লাগি মোর সর্বয়বতার। তিলার্ধেক আমি তোমা সবারে ছাড়িয়া, কোথাও না থাকি সবে সত্য জানো ইহা। এই মত প্রভু তত্ত্ব কহে করুণায়, শুনি সব ভক্তগণ কান্দে ঊর্ধ্বরায়। পুনঃ পুনঃ সবে দণ্ড প্রণাম করিয়া, উঠেন পড়েন কাকু করেন কান্দিয়া। কি আনন্দ হইল সে অদ্বৈতের ঘরে, যে রস হইল পূর্বে নদিয়া নগরে। পূর্ণ মনোরথ হইলেন ভক্তগণ, যতেক পূর্বের দুঃখ হইল খণ্ডন। প্রভু সে জানেন ভক্ত দুঃখ খণ্ডাইতে, হেন প্রভু দুঃখী জীব না ভজে কেমতে। করুণা সাগর গৌর চন্দ্র মহাশয়, দোষ নাহি দেখে প্রভু গুণ মাত্র লয়। ক্ষণেকে ঐশ্বর্য সম্বরিয়া মহাবীর, বাহ্য প্রকাশিয়া প্রভু হইলেন স্থির। সবারে লইয়া প্রভু গঙ্গা স্নানে গেলা, জাহ্নবীতে বহুবিধ জল ক্রীড়া কইলা। সবার সহিত আইলেন করি স্নান, তুলসীর প্রদক্ষিণ করি জলদান। বিষ্ণু গৃহে প্রদক্ষিণ নমস্কার করি, সবা লইয়া ভোজনে বসিলা গৌর হরি। মধ্যে বসিলেন প্রভু নিত্যানন্দ সঙ্গে, চতুর্দিকে সর্বগণ বসিলেন রঙ্গে। সর্বাঙ্গে চন্দন প্রভু প্রফুল্ল বদন, ভোজন করেন চতুর্দিকে ভক্তগণ। বৃন্দাবন মধ্যে যেন গোপগণ সঙ্গে, রামকৃষ্ণ ভোজন করেন সেই রঙ্গে। সেই সব কথা প্রভু সবারে কহিয়া, ভোজন করেন প্রভু হাসিয়া হাসিয়া। কার শক্তি আছে ইহা সব বর্ণিবারে, তাহার কৃপায় যেই বলানো যাহারে। ভোজন করিয়া প্রভু চলিলেন মাত্র, ভক্তগণ লুঠি খাইলেন শেষ পাত্র। ভব্য ভব্য বৃদ্ধ সব হইলা শিশুমতি, এই মত হয় বিষ্ণু ভক্তির শকতি। যে সুকৃতি জন শুনে এসব আখ্যান, তাহারে মিলায় গৌরচন্দ্র ভগবান। পুনঃ প্রভু সঙ্গে ভক্তগণ দর্শন, পুনর্বার ঐশ্বর্য আবেশ সংকীর্তন। সর্ব বৈষ্ণবের প্রভু সংহতি ভোজন, ইহা যেই শুনয় তারে মিলে প্রেম ধন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, বৃন্দাবন দাসতোষু পদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডে শ্রী অদ্বৈত আচার্য গৃহে পুনঃ সম্মেলনং নাম প্রথম অধ্যায়।